সানি লিওন মেয়ে গলিবে দেহ আবার মনে করো যে মাসির কাছে ভালো সাজো হ্যাঁ মানে ওই গু খায় সব মাছের নাম পড়ে ওই যে রাঙা মাছের স্যাং মাছের নাম পড়ে না মজা একটু টক টক লাগে তবে ভালো আছে নয়ন আসুন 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 হ্যাঁ কি করেন কোথায় গেছিলি ওই উত্তরপাড়ার খেতে গেছিলাম পানি নিলাম ক্ষেতের মধ্যে ধান কি বলছে ধানের অবস্থা এবার ভালো মোটামুটি ভালো হবো মনে হয় ভুট্টা গাড়ি নেই এবার ধান গাছি হবো ধান হবো কি খাবো বড়ই ধরে খেতেছি খাবি নাকি দেখ হ্যাঁ হ্যাঁ এটা কি সাউন্ড হইতেছে একটা বড়ই দিলেন এটা আনন্দ প্রকাশ করলাম আনন্দ প্রকাশ করতেছ এটা কি সাউন্ড দিলে এটা ব্যাড সাউন্ড দিলি কে এটা একটা সাউন্ড হইলো এটা খারাপ সাউন্ড দিচ্ছে এটা ব্যাট সাউন্ড আপনি জানেন ভালো বুঝছি আমি টাইগার আনে জিনিসপাতি করতেছি এটা ব্যাট সাউন্ড আপনি কি ভাই জানেন এটা একটা খুশির সাউন্ড দিলাম আমি এটা ব্যাট সাউন্ড আপনি কেমনে জানেন ব্যাট সাউন্ড কে ব্যাড সাউন্ড ওইরকম শোনা গেল আর কি ব্যাড সাউন্ডের মতো আমি একটা আনন্দ উল্লাস করলে কইরা গেলাম যে অবাক করলাম অবাক করলাম তোর ব্যাড সাউন্ড হলো না আপনি মেয়ে আসলে ন্যারো মাইন্ডেড লোক এটা ব্যাট সাউন্ড আপনি এটা কি ভাই জানেন যে ব্যাট কোন আমার কোন ব্যাট সাউন্ড এটা কি জন্য ব্যাট সাউন্ড এটা কোন সাউন্ড আরো অনেক আছে তুই যে ওইরকম খারাপ সাউন্ড আরে খারাপ ভাই সাউন্ড তো ইংলিশ মানুষেরা পুরা আনন্দ প্রকাশ করে হ্যাঁ আমি বাংলাদেশি মানুষ আমি নয় আমার স্টাইলে ওই সাউন্ডটা করলাম এটা কোনো ব্যাট সাউন্ড এটা ব্যাট সাউন্ড এটা আপনি কি ভাই জানেন আপনি একটা মুরব্বী মানুষ কোন এটা ব্যাট সাউন্ড কি জন্য ব্যাট সাউন্ড হলো আপনি কোনো জায়গায় শুনছেন ব্যাট সাউন্ড শুনছেন ব্যাড সাউন্ডের মতোই শোনা গেল তো শোনা গেল এটা তো ব্যাট সাউন্ড আপনি বারবার বলতেছেন এটা ব্যাট সাউন্ড কি জন্য আপনি ব্যাট সাউন্ড মনে করলেন কি জন্য ব্যাট সাউন্ড এটা সব কিছু তোর ভাইকে কম যায় না ভাইয়া কোন মনে হচ্ছে আরে তুই দুধে দেওয়া তুলসী পাতা আবার আবার কথা আছে তোরা আসলে ভালো ভাবছিলাম খা তারপরে তুই খা শালা তুই তো খালি আরেকবার দেখা পাই দেখলি বলা তুই কি করলি আমার করবো না ওরাই খাবার দিয়ে ডাইগাই না মারতাছো খালি আমার হ্যাঁ তুমি না হেরা সানি লিওন মিয়া খলিবার মতো ব্যাট সাউন্ড করতেছ মানে আমি ওটা সই দিব তো তুই না হুজুরের পোলা সানি লিওন মেয়ে গলি বেন নাকি ভাই জানো তুমি না হুজুরের পোলা দেখছি তোমার বাপ না ওয়াজ করছে দেখছি দেখি তো তুমি দেখছো আর মাসের কাছে খুব বালা সাজো তুমি না বালা সাজো। দেখছো না তুমি বালা সাজো মানে হুজুর সাজো মাসের কাছে অন্য দেহ হ্যাঁ সানি লিওন মেয়ে গলি বে দেহ আবার মনে করো যে মাসের কাছে বালা সাজো হ্যাঁ আচ্ছা ও কবনি আর আমরাই মাসের কাছে খারাপ তোমার মুহের আমার মুহে তোমরা ছোট ছোট দেহ মানে ওই গু খায় সব মাছের নাম পড়ে ওই যে রাঙা মাছের স্যাং মাছের নাম পড়ে না তুমি না ফাইজলামের মতো গু খায় সব সবাই গু খায় আমরা জানা আছে ব্যাটসাউন্ড মারা মানে দেহ আর নাম পড়ে আঙ্গুর খালি শালা গেছ শুন দিকে শালা হলো এই শালা গেছ শুন দিকে